হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমরা শিখব ভারতের বিখ্যাত একটি রেসিপি, বাটার চিকেন। ভারতে যারা ননভেজ আছেন তাদের কাছে এই খাবারটি জিভে পানি আনার মতো একটি খাবার। ছেলে বুড়ো নির্বিশেষে বলতে পারেন সবার প্রিয় খাবারের তালিকায় বাটার চিকেন অবশ্যই থাকে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের রেসিপি বাটার চিকেন। প্রথমে একটি বোলে আমরা 700 গ্রামের মতো হাড় ছাড়া মাংস নিয়ে নিলাম। মাংসের পিসগুলো দেখুন, না খুব বেশি মোটা করে কাটা না বেশি পাতলা করে। এবার আমরা নিয়ে নেব আধা চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ লেবুর রস, আর নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। এবার আমরা মাংসগুলো মেখে নিব। অবশ্যই ভালো করে মেখে নিতে হবে যাতে মশলাগুলো ভালো করে মাংসের গায়ে লেগে যায়। মাংসগুলো মাখানো শেষ হলে আধা ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দেব। এবার আমরা বানিয়ে নেব বাটার চিকেনের গ্রেভি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নেব এবং এটাকে রাফলি চপ করে নেব। এবার 3টি পাকা টমেটোকে রাফলি চপ করে নিতে হবে। টমেটোগুলো অবশ্যই পাকা হতে হবে, না হলে গ্রেভির কালার ভালো আসবে না। এবার একটি প্যানে আমরা 2 টেবিল চামচের মতো তেল নেব এবং সেই তেলে পেঁয়াজ কুচিগুলো আমরা দিয়ে দেব। পেঁয়াজগুলো চামচ বা খুন্তির মাধ্যমে ভালোভাবে নেড়ে নিতে হবে। যেহেতু আমরা বাটার চিকেন বানাচ্ছি, আমরা নিয়ে নিলাম 1 টেবিল চামচ বাটার। বাটার দেওয়ার পর আমরা আবারও ভালোভাবে নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত না পুরো বাটারটি মেল্ট হয়ে যাচ্ছে। আমাদের বাটার সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটো দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিতে হবে। নাড়ার পর আমরা দিয়ে দেব 50 গ্রাম কাজু বাদাম। বাদাম দেওয়ার পর আমরা ভালোভাবে মিশিয়ে নেব। যেন পুড়ে না যায় সেজন্য আমরা দিয়ে দেব অল্প কিছু পানি। এবার আমরা দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আরও দেব 1 টেবিল চামচ মল্ট ভিনেগার। যদি মল্ট ভিনেগার আপনারা না পান তাহলে হোয়াইট ভিনেগারও ব্যবহার করতে পারেন। তারপর আমরা দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আর অবশ্যই মনে রাখতে হবে আমাদের সম্পূর্ণ গ্রেভির রান্নাটি হবে মিডিয়াম ফ্লেমে। এবার আমরা দিয়ে দেব আধা চা চামচ গরম মশলা পাউডার। তারপর দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। আরও দেব আধা চা চামচ মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দেব 1 চা চামচ চিনি দেওয়ার পর আমরা সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব এবং টমেটোগুলো নরম হওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে রান্না করব। টমেটোগুলো নরম হয়ে গেলে আমরা দিয়ে দেব আধা কাপ পরিমাণ ক্রিম দেওয়ার পর আমরা ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আমাদের গ্রেভি প্রায় তৈরি হয়ে গেছে। এবার আমাদের গ্রেভি আমরা একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার আমরা একটি ফ্রাই প্যানে তেল নেব এবং ম্যারিনেট করে রাখা মাংসগুলো ভেজে নেব। মনে রাখতে হবে মাংসগুলো বারবার নাড়াচাড়া করা যাবে না, বারবার উল্টানো যাবে না। একটি সাইড যখন পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে তখন আমরা উল্টে অপর পাশটি ভালো করে ভেজে নেব। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কোন রেসিপিটি দেখতে চান। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের বলা প্রতিটি রেসিপি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আমাদের মাংস ভাজা হয়ে গেছে। আমরা মাংসগুলো একটি বাউলে তুলে রাখলাম। ব্লেন্ড করার পর আমাদের গ্রেভি আমরা চুলোতে একটি পাত্রে নিয়ে নিয়েছিলাম। গ্রেভিতে বলক আসার পর আমরা ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে 8 থেকে 10 মিনিট আমরা এই গ্রেভিতে মাংসগুলো রান্না করব। ব্যাস হয়ে গেল আপনার বাটার চিকেন। এবার চিকেনগুলো একটি পাত্রে নিয়ে আপনারা গরম গরম পরিবেশন করুন। আর ডেকোরেশনের জন্য উপরে ক্রিম ব্যবহার করতে পারুন।
আশা করি আমার ভিডিও সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।